ইমেজ ক্লাস এলবিবি 6030 মডেল। আগে ব্যাক পার্ট খুলতে হয় না, ব্যাক পার্ট। ওকে, দুইটা স্ক্রু ইউজ করে ব্যাক পার্টটা খুলে নিচ্ছে। এটা হচ্ছে মাদারবোর্ড, এটা হচ্ছে মাদারবোর্ড, নিচেটা পাওয়ার বোর্ড। এটা হচ্ছে মেন মাদারবোর্ড না, আর নিচেটা থেকে পাওয়ার আসে। তো আমরা যেই ইয়ার পাওয়ার ইউজ করি সেম, এই যে ল্যাপটপ অ্যাডাপ্টার যেমন অ্যাডাপ্টার সিস্টেম, এটা বড় সাইজ। প্রত্যেকটা অ্যাডাপ্টার কিন্তু একই রকম কনফিগারেশন, একই সিস্টেম 220। এখানে আবার হিটার চার্জ দেওয়ার জন্য আপনার এই যে অতিরিক্ত ভোল্টেজ তৈরি করা হয় মনিটরের মতো। এই যে আগে মনিটরগুলো আছে, এখনকার মনিটর তো অল্প ভোল্টেজ আছে না এখন ছিল এখন মনিটরের মধ্যে কিছু দিছে লেস দাও দিকে চলতেছে। এই যে কালারগুলো চলতেছে। দুই পাশে দুটো স্ক্রু আছে। এটা কি জিনিস? এটি পুরোটা আছে ফিউজার ইউনিট, এর মধ্যে আবার পার্ট আছে প্রেসার রোলার, ফিউজার ফিল্ম। এটার মধ্যে পুরো পার্ট না, এটা ফিউজার ইউনিট। ফিউজার ইউনিট পুরো চেঞ্জ করা লাগবে। এটা ফিউজার ইউনিট। কি বলবো, স্ক্রু ওই যে ভিতরে স্ক্রু আছে। নতুন পার্ট স্ক্রু দুইটা না, কিন্তু আপনি ছবি দিয়েছেন কিন্তু ওইটা আমার যতটুকু মনে আছে আমরা মডেল কিছু। আচ্ছা, এটা হচ্ছে কি এই নিচেটা হচ্ছে প্রেসার রোলার, নিচেটা কালো, এটা প্রেসার রোলার, এটা হিট রোলার। হিট রোলারের উপর হচ্ছে ফিউজার ফিল্ম। হ্যাঁ, ফিউজার ফিল্ম। লক আছে না, লকটা টিপে করতে হবে। এখানে যে খাইতেছে না, এটা লাল আপনার পিঁপড়ায় পিঁপড়া খাইতেছে না, পিঁপড়া ঢুকছে নিশ্চিত। এটা কি ঘাম না? না ঘাম না, এটা এক ধরনের প্রেসার রোলার। ইয়ে মজা লাগে পিঁপড়া, পিঁপড়া হয়তো খাইতে ভালো লাগে, তাহলে এটা খাইতে না, নেশা করে। পিঁপড়া নেশা করে, হ্যাঁ, যে পোলা গাম খায় নেশা করে না, পিঁপড়ার তো নেশা দরকার আছে। ও আপনার এইটা কি করলো পরে মনে পড়ছে না বন্ধু, এটা কি দেখলাম যে ম্যাগনেটিক সুইচটা খারাপ কিনা। ঠিক আছে, ঠিক আছে, ম্যাগনেটিক সুইচ এটা না। এই ফোন দিয়ে চলে এটা। হ্যাঁ, সরকার বুদ্ধি আছে নতুন ধরনের স্প্রিং, দুই পাশে টেনশন স্প্রিং, টেনশন স্প্রিং। এটা কি ফিল্ম হিট রোলার। হিট রোলার, হ্যাঁ হিট রোলার, এটা হচ্ছে প্রেসার রোলার। এটা হচ্ছে প্রেসার রোলার। ফিল্মের প্রবলেম, ফিউজার ইউনিট প্রবলেম। ঠিক আছে, ফিউজার ইউনিট ঠিক আছে, প্রেসার ঠিক আছে, মানে এই প্রবলেম। এটা কি ফিউজার ইউনিট পুরোটা মিলে ফিউজার ইউনিট। এখন কি দিতেছেন? ইংরেজিতে যেটা ঘুরিয়ে ঘুরে পারো না। কি অবস্থা যে লাল পিঁপড়া? পিঁপড়ার ভিকা একেবারে অবস্থা, একটু এদিকে যান। পিঁপড়ার ভিকা একেবারে অবস্থা খারাপ। এগুলো পিঁপড়া সব দেখা যাচ্ছে। হিট হয়েছে, মানে পিঁপড়া ঢুকছিল তখন অন করছে না, তখন এটা হয়ে গেছে মরিয়াটা হয়ে গেছে। হিট হলে পিঁপড়া সব এই দেখেন এই অবস্থা এখন। আচ্ছা যাই কারণ কথা হচ্ছে ওইভাবে যদি ব্যাপারই হতো তাহলে বললেই ভালো। আচ্ছা যাই কারণ বলে দেখতে বলছেন, কিছু তো করার নাই এখন, তাহলে ওইভাবে কোন সাথে বলছি যে যদি কমানো যায় এইভাবে করবেন আর কি করার কিছু তো। আপনি আপনি এখানে ছুটিতে না থাকলে ভালো হতো, এখন তো ছুটিতে আরেক সমস্যা হয়েছে আর কি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সেটা সমস্যা নেই, গেল। আচ্ছা ঠিক আছে, ঠিক ভালোটা নিয়ে সাইড লোক না, ওটা তো টাকা চাইছেন না তাই না, ওটা ভালোটা সাইড লোক। হ্যাঁ ওনাটা তো আমরা রেখে দিতেছি না, সমস্যা কি। হ্যাঁ কে ওই যে উপরের যে সার্কিটের আইসি চেঞ্জ করছে, মসফেট চেঞ্জ করছে বলবেন, আর হচ্ছে বড়টা নিয়ে যেখান থেকে ফ্রি পারেন সেখান থেকে করে দিবেন, সমস্যা কি। এই দেখেন অন্য জায়গা থেকে সমস্যা নেই। সেটাই সেটাই।
ওকে এটা কি মানে এটা Paste? কি হবে পেস্ট বলতে গাম। গাম বলতে এটা যে হিট প্রোটেক্টর করে প্লাস আবার এটা কি ছিল মানে যাতে ফিউজার ফিল্মটা ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক ঠিক। স্যার ইনটা কি করে তোমার তোমার বন্ধুরা আছেন আচ্ছা রাখেন কাজ করতেছি দেখেন আমাদের পরীক্ষা তো ইয়ে লাগবে কাজ করতে এটা একটা সাইড আছে না, স্যার ব্ল্যাক সাইড এই পাশে। ঘুরে এই মানে রোটেশন ঘুরে নাকি টেনশন লাগতেছে না স্প্রিং এই ডান্ডাম আছে ডান্ডাম এই ডান্ডাম নাই কিন্তু এই ডান্ডাম আছে এই ভিতরের দিকে দিয়ে তারপর বসাই দেবো না। তাহলে ফিউজার ফিল্ম বসানো শেষ। কেস এটা কি বলে নাম? এটা আপনি এক্সিট রুলার এটা এক্সিট রুলারের সাথে এটা পরিসেট করা কি ঠিক মতো জায়গা মতো বসতে দেবো। ইয়েস কাজ আছে খাজ আছে। মশিনি একবার বসে একবার বসে স্ক্রু লাগানোর আগে ভালো করে দেখে নিতে হবে যে এই বলিস না কি বললো এটা দেখি এটার একদম মাথা যখন লকের মধ্যে বসছে এখন স্ক্রু লাগাইলে টাইট হয়ে যাবে। আমাদের ফিউজার ইউনিটের কাজ মোটামুটি শেষ না? শেষ হতে লাগবে আমাদের ফার্স্ট পার্ট কমপ্লিট, ফিউজার ইউনিট সেট আপ করা। এখন আমরা আবার রিঅ্যাসেম্বল করা দেখবো সেকেন্ড পার্টে। ধন্যবাদ। আমাদের সেকেন্ড পার্টে আমরা এখন ফিউজার ইউনিটটা বসাই দিব বডিতে, প্রিন্টারের বডিতে। ভালো আছে না সুন্দর করে কেবলের জায়গা মতো বসাইতে হবে, আদারওয়াইজ এই যে ব্যাক পার্ট, সাইড পার্ট, টপ পার্ট এগুলো কিন্তু বসবে না, তাই না? বলবে না, আবার বললে এগুলো সিরিয়াল যেতে পারে, কাগজ ধরা যাবে। হ্যাঁ রাইট। সো এগুলো পয়েন্ট টু পয়েন্ট কেবলগুলো বসাই দিতে হবে। মাদারবোর্ড ইউনিট বসানো হচ্ছে, মোটামুটি আমাদের কাজ শেষ, তাই না? এখন ব্যাক পার্ট সেট করে দেওয়া হচ্ছে। তবে অবশ্যই সবগুলো জিনিস চেক করে একবারে শিওর হয়ে দেন এই জিনিসগুলো লাগাইতে হবে, আদারওয়াইজ কিন্তু আবার পুরোটা মেশিন খুলতে হবে, তাই না? যে শিওর সবগুলা জিনিস ফিক্সড হয়েছে দেন এটা লাগানোর প্রসেসটা দেখেন। এটা ভিতরে গেছিল না, এই লকগুলো আগে লাগানো যাবে না, সাইড লকগুলো সাইডগুলো বসায় টপ পার্ট বসায় তারপরে ঢাকা দিতে হবে। ওকে, যেখানে লক আছে এই লকগুলো এই দেখো এক পাশ বসায় ভেঙে দেবো, তো লকগুলো লেগে যাবে, একটু প্রেসই করতে হবে ভালোই না, এই যে জোরে প্রেস করতে হবে। ফাঁকা রয়েছে কি এখন? ভেঙে ভেঙে দেবো না তো? এখন লাস্ট স্ক্রু, লকগুলো চেক করা হচ্ছে ঠিক মতো লাগছে কিনা। নতুন টোনার ইউজ করবো, পুরানো টোনারটা প্রবলেম আছে এটা।
শেষ টেস্ট করতে হবে। তাহলে আমরা টেস্ট করবো প্রিন্টারটি ওকে আছে কিনা, প্রিন্ট তো ব্যাপার তো নাই। দেখি কেমন হয় গাইছে কি দেখি। আরে নাউজুবিল্লাহ, স্ক্যানারে খালি ঢুকছে। আচ্ছা আর কত পিস প্রিন্ট থাকি ভালো আছে? দেখেন প্রিন্টটা, আগের প্রিন্টটা এই যে এটার যে প্রিন্ট আছে এই প্রিন্ট কিন্তু এটা ভালো আছে, প্রিন্ট কিন্তু ভালো আসে না। এটা আমরা এখন আবার স্ক্যানারটা পরিষ্কার করে দিতে হবে না, স্ক্যানার ময়লা আছে আবার করতে হচ্ছে। এখন প্রিন্ট সঠিকভাবে হয়েছে বাট স্ক্যানার ময়লা আছে, স্ক্যানারটা আমাদের ক্লিন করে দিলেই আমাদের প্রবলেম। ধন্যবাদ। আর এখানে টিস্যু থেকে গেলে টিস্যু থাকলে মানে ইয়ে আসবে না, হ্যাঁ লেখাই বলবো না। কি একটা জিনিস, কি দিয়ে কি হয়। তাই যে স্ক্যানার পরিষ্কার করলে হয়তো আমাদের লেখাটা ক্লিয়ার আসবে, তাই না? হবে তো না? আশা করি এই টেকনোলজি কেমন কাজ করে, যখন আমাদের ডাটা আছে না, সিগন্যাল আছে, সিগন্যালটা এখান থেকে রিফ্লেক্ট হয়ে গ্লাসের মাধ্যমে যে ওই যে টোনারের যে ড্রাম আছে না, ড্রামে পড়ে, ড্রামের পরে আপনার এখান থেকে ডেভেলপার থেকে কালি নেয়, কালি নেওয়ার পরে যখন আবার ডেভেলপার পেজের কাছাকাছি আসে, হ্যাঁ তখন পেজে লেখাটা ট্রান্সফার হয়, পরে আবার ক্লিন হয়। এই সিস্টেম। ওকে, তো দেখেন ফুল কমপ্লিট হওয়ার পরে এরকম লেখা আসছে ফুল কমপ্লিট।